আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে কোনো টপিক নিয়ে আমি কথা বলবো না। তো এই লাভবার্ড জোড়াটা হলো আমার নতুন। তো এটা আমি নতুন কিনে নিয়ে আসছি। তো আমাকে সম্পূর্ণ পরিমাণে ঠকাইছে। তো আমি আপনাদেরকে সেই ডিটেইলসটাই একটু বলতে চাচ্ছি। যেমন আপনি অনলাইনে একজোড়া লাভবার্ড পাখি দেখলেন বা যেকোনো পাখি দেখলেন, এই পাখিটা আপনি তাকে এত সুন্দর বিশ্বাস করছেন, সে আপনাকে এত মিষ্টি কথা বলছে, কি করছে? অসুস্থ পাখিটা আপনাকে সে ধরিয়ে দিবে। তার মিষ্টি কথার ফন্দি হলো এটাই। সে আপনার সাথে এত পরিমাণে মিষ্টি কথা বলবে, যত প্রকার মিষ্টি কথা আছে, সে আপনার কাছ থেকে টাকাটা বুঝে নেওয়া পর্যন্ত মিষ্টি কথা আপনার সাথে বলতে থাকবে সে। যখন আপনার এ পাখিটা দেওয়া শেষ হয়ে যাবে, তখন তার মিষ্টি কথাও শেষ, তার বেচাও শেষ। তো আমি যার কাছ থেকে পাখিটা কিনেছি, সে অনলাইনে ভিডিও দিয়ে থাকে। তো আমি ভাবছি যে আমিও চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, সেও চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। সে তো আমার অসুস্থ পাখি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর পাখি তো আমি দেখলে চিনবো বা ধরলেও চিনবো যে পাখিটা অসুস্থ কিনা। তো মোটামুটি আমি যখন তাকে বিশ্বাস করলাম যে ভাই আমি কিছু দেখবো না, আপনি ব্যবস্থা করে দেন, আপনি দিয়ে দেন, সমস্যা নেই, কোনো সমস্যা নাই তো? না না, 100%। তো যাই হোক, 100% বেশ ভালো কথা। তখন আমি যখন ওনার এলাকায় গেলাম, তখনই আমার মনের ভিতরে একটা খটকা লাগলো। উনি আমাকে উপরে নিলেন না, উনি পাখিকে নিচে নিয়ে আসছে। তো নিচে নিয়ে আসছে, এতটুক মনের মধ্যে কনফিউজ কাজ করে যে সে তো একটা চ্যানেল চালায়, সে আমাকে চিনে, কিন্তু তারপরেও কি এগুলা করবে? তো আপনাদেরকে আজকে একটি কথা বলি, এই পাখির জগৎটা এতটাই খারাপ, সব যে খারাপ তাও না। 100%-এর মধ্যে 95% মানুষ খারাপ। কারণ আপনারে পাখি ধরিয়ে দিব ঠিক, টাকা নেওয়ার আগ পর্যন্ত আপনার সাথে ভালো কথা কইবে, টাকা নেওয়া শেষ, আপনিও শেষ। এই পাখির জগতে আপনি আপনার বাপকেও বিশ্বাস করবেন না। আপনি যখন আপনার পাখিটা কিনতে যাবেন, আপনি নাক দেখবেন, তাদের পা দেখবেন, মলদার দেখবেন, চোখ দেখবেন, এগুলা ঠিক আছে কিনা, পাখি সুস্থ আছে কিনা আপনি দেখে নেবেন। কিন্তু আপনি ওনাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আমি বিশ্বাস করে ধরা খাইছি, আমি পাখি চিনি বা জানি, আমি পাখি নিয়ে কাজ করি, তারপরও সে আমাকে অসুস্থ পাখি দিল। তো যাই হোক, এটা আপনারা করবেন না, যেমন এই ভুলটা আমি করছি, এই জন্য আপনাদেরকে এখন জানাতে বাধ্য হলাম। তো লাস্ট পর্যন্ত পাখিটা যখন রাস্তায় অর্ধেক পথে নিয়ে আসছি, নর্মালত যখন আমরা গাড়ি দিয়ে পাখিটাকে আনি, তখন এই পাখিগুলা একটু লাফালাফি বা পারাপারি করার চেষ্টা করে থাকে। কিন্তু এই পাখিটা আমার দেখলাম, সে আমি হুন্ডাতে নিয়ে যাচ্ছি, সে এত ঝাঁকির মধ্যে দুইটা মাথা দলা করে ঘুমাচ্ছে। তো আমি আপনাদেরকে এই ছবি দিয়ে দিব দুইটা, আমি তখন দুইটা স্ক্রিনশট নিয়েছি। এমন একটা অবস্থা, তো আমি তাকে জানাইলাম যে আপনি এটা কি পাখি দিলেন, এটা তো পুরাই অসুস্থ। সে আমাকে বললো মনে হয় ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, অথচ কিন্তু আমি পাখি ঢেকে নিয়ে আসছি। সে আমাকে এটাই বললো যে ভাই আমি তো সুস্থ পাখি দিছি। আর আমি ধরলে তো আপনার পাখি ঠিকই আমি অসুস্থ পাইতাম, কিন্তু আপনাকে বিশ্বাস করে আমি ভুল করেছি, এই জন্য ভুলের মাসুলটা আমি দিতে হয়। তো বাসায় আনার পরে দেখতেছি পাখিটা একদম মোটামুটি সবুজ পায়খানা করতেছে, তবে মলদারটা পরিষ্কার ছিল। মানে পাখি অসুস্থ বিদায় মলদার কিন্তু ভালো পরিষ্কার আছে। তো আমি মনে একটা টেনশন যে পাখি ঝিম ধরে বসে থাকে এবং কি এই যে পায়খানাটা করে, এর জন্য তো এখন তো কিনে নিয়ে আসছে, এটা সমাধান তো করতে হবে। তো মোটামুটি আমি তাদেরকে মোটামুটি আজকে 5 দিন বয়স হয়েছে, তাদেরকে ট্রিটমেন্ট করতেছি। এখন একটু মোটামুটি সুস্থ, বাথরুম ঠিক হয়ে গেছে। তারপরে এখন আগে যখন আমি বারান্দার গেটটা খুলতাম, তখন ওরা এত পরিমাণে জিম ধরে বসে থাকতো, মানে তারা বলতেই পারতো না যে আমি বারান্দায় গেছি না। আর এখন বারান্দা গেলে তারা চোখ মেলে চায় যে কে আসলো না আসলো।
মানে মোটামুটি আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো যা হোক সেটা আমি কোনো এক ভিডিওতে দেখাবো যে কি অবস্থা আছে পাখিগুলো। এখন সেই সুস্থ ভিডিও আমার করা হয় নাই। তো আপনারা যারা পাখি নতুন কিনতে চান, তারা কোনো অভিজ্ঞ ভাইদেরকে নিয়ে যাবেন। আর তা না হলে একা নতুন অবস্থায় পাখি কিনতে যাবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।